আজকে জেলিকম্বের একটা কিবোর্ড এবং মাউস কিনছিলাম আলিএক্সপ্রেস থেকে। এটা আজকে আনবক্সিং করব। সো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার কাছে আজকে এসেছে প্রায় 15 থেকে 20 দিন লাগছে চায়না থেকে লন্ডনে চলে আসতে। সো এটা একটা রিচার্জেবল মাউস এবং একটা কিবোর্ড, জেলিকম ব্র্যান্ডের। আমি আগে ইউজ করছিলাম এই জেলিকম্বের মাউস। তো দেখা যাক, আজকে আনবক্সিং করি। ওকে, প্রথমে কি আছে? একটা মাউস আছে। এই যে দেখেন, মাউসটা জেলিকম ব্র্যান্ডের, জেলিকম্ব দেখতে পাচ্ছেন। এটা রিচার্জেবল মাউস, ব্লুটুথ কাজ করে এবং সাইলেন্ট মাউস, খুবই ভালো, এর জন্য এটা কিনছি। এটার দাম হচ্ছে, এটা সেলে দিছে 15 পাউন্ড দিয়ে কিনছিলাম। এটা 15 পাউন্ড এবং আপনার তারপর আছে একটা কিবোর্ড। ওই কিবোর্ডটা হচ্ছে গ্রেট ওয়ালে, হ্যাঁ ওইটা আবার ব্যাকলিট কিবোর্ড। ব্যাকলিট কিবোর্ড খুবই সুন্দর একটা কিবোর্ড, এই জন্য কিনছি। 18 পাউন্ড নিছে। সো দেখি কিবোর্ডটা কেমন। ওয়াও, প্রথমে হচ্ছে একটা ম্যানুয়াল। এখানে ম্যানুয়াল আছে। তারপর কি আছে? The box was unsealed because they tested it before shipping. এর সময় টেস্ট and new. Don't worry, okay. Wow. USB কেবল আছে এটা চার্জ করার জন্য। এটা চার্জিং রিচার্জেবল মাউস কিবোর্ড, সরি রিচার্জেবল কিবোর্ড। সো দেখি তো। ওয়াও, সুন্দর, নাইস, খুবই সুন্দর, দারুণ। দেখতে পাচ্ছেন কিবোর্ডটা খুবই সুন্দর একটা কিবোর্ড। এখানে অন অফ এর অপশন আছে। অন অফ, ওইটা আবার ব্লুটুথ সাপোর্ট করে। ব্লুটুথ সাপোর্ট করে। কিবোর্ডটার ইজিংটা খুবই সুন্দর এবং এটা কি মেটালের তৈরি। নাইস, আমার কাছে খুবই ভালো লাগছে। এবং মাউসটা দেখি, মাউসটা সিল করা আছে। এখানে কিবোর্ড কোড দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। দারুণ একটা মাউস। দেখি আনবক্সিং করে। এটা যারা গেমিং এর জন্য খুবই ভালো, এমনি যারা ফ্রিল্যান্সিং করেন তাদের জন্য ভালো। কেটে দেই। ওকে, ওকে, খুবই সুন্দর প্যাকেটিং হয়েছে। একটা কেবল আছে রিচার্জেবল, ম্যানুয়াল, ইউজার ম্যানুয়াল। এই হচ্ছে সেই মাউসটা, দেখি তো একটু। ওয়াও, ভেরি নাইস, দারুণ। জি ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন, সাধারণ। এটা দুই পাশে মেবি দুই সাইডে লাইট আছে। দেখি তো একটু অন অফ করে। ওইখানে ওই যে বাটনটা আছে অন, ওইখানে চাপ দিলে অন হয়ে যাবে মেবি। ওকে, দেখতে পাচ্ছেন এটা RGB মাউস, বিভিন্ন কালার ধরে সাপোর্ট করে এবং খুবই স্মুথ। নাইস। এটা ওইখানে আবার ব্যাটারি ইন্ডিকেটর দেওয়া আছে, 1 2 3 চার্জিং অপশন। ওইখানে DPI আছে,
আমার কাছে খুবই ভালো লাগছে। ওইটা ব্লুটুথ মাউস, ওখানে চার্জিং অপশন আছে, বাট ব্যাটারিটা মনে হয় খোলা যায় না, অপশন তো পাচ্ছি না ব্যাটারি খোলার। মনে হয় এটা ফিক্স ব্যাটারি। এর আগে আমি জেলিকম্বের মাউস কিনেছি, যেটা ব্যাটারি খোলা যায়, রিচার্জেবল, আপনি চেঞ্জ করতে পারবেন ব্যাটারিটা। তো এটার তো কোনো অপশন নাই। যাই হোক, মাউসটা খুবই ভালো লাগছে, রিচার্জেবল মাউস। থ্যাংক ইউ জেলিকম এবং আলি এক্সপ্রেসকে এরকম একটা প্রোডাক্ট দেওয়ার জন্য। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, ধন্যবাদ সবাইকে।